কত সুন্দর ভিডিও দেখেন, কত সুন্দর করে ডিজাইন করে। কি সুন্দর হাতের কাজ হতে পারে। অবিশ্বাস্য, সবকিছু অবিশ্বাস্য। এত সুন্দর যে মানুষ হাতের কাজ করতে পারে। কত সুন্দর, কত সুন্দর করে বানাচ্ছে। দেখলেই মনটা শান্তি হয়ে যায়। কেকের মতো করে ডিজাইন করতেছে। মানুষ কেকের উপরেও এরকম করে ডিজাইন করতে পারে না। এত ভালো লাগতেছে দেখতে। আহ কত সুন্দর ফুল হয় দেখেন। শেষ পর্যন্ত দেখেনি কি বানায়।